মারা তুই যখন দিনে দেখে সারাদিন ঘুমাস তখন আমি তোকে ওঠাই বানা তুই একটু গান শুনছি বললে তোর মনে গানে বাজছে বা তুই সকালবেলা উঠে আমরা তো কোনোদিন বড় লোক হতে পারবো না, যাই বন্ধুদের কাছে দেখি কাজ সকাল সকাল কোথায় ছিলিস রে? এই তোমার এখানে ফোন করতে পারছিস নি ওরা? যাও ফোন কর। হ্যাঁ বল। এই তো রাস্তায় বে আয় তাড়াতাড়ি। একটা ধন সম্পত্তি দেখলাম বে, খাজানা দেখলাম। কোথায় মানে ইনস্টাগ্রামে না মানে ফেসবুকে না কোথায় দেখলি রে মা? বে ভোরবেলায় সামনে হতে দেখলাম। তাই কি হয়? এই রে মারা আমিও স্বপ্ন দেখলাম বে, তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আমি শুয়েছিলাম রাতে বেলায়। এই মা কি বললা লাচুতা ছেলে রে মারা, আর কথা ছাড়ছে না, বল কোথায় খাজানা দেখিস? ওই দেখি বেশ তাহলে চল। রেডি হ, সবাই নিজের জিনিসপত্র সব গুছিয়ে নে। আবার ওই ভিডিও নিয়ে আসবে না? আমরা খাট পাঁচ তো আমরা ভিডিও নিয়ে যেতে হবে কিটা বড়া। তার হাঁড়ি পতিলা এই তার মত হাড়ি পতে আর নিয়ে নে। আমি সেমেট আর ইন্নি যাব দি ভাই ওইখানে বাড়ি করে ওইখানে দে বড়া এখানে ঘুমাবো আমরা, তাহলে হবে তো? মানে লালা চুদা মানে ওই সব লাইবে খাবার মানে জিনিসপত্র বেগে একটু দুলিতে হয় বুঝলি, কালা চুদা ওই সব জিনিস বলি না। বেশ চল রেডি হ সব। মারা এখনো জঙ্গলে চলে এলাম, জায়গাটা উঠারে মা মনে করছে না কোথায় একটা মা আরো ঝাড়ি মার। এই মাং মানে মেরে দিলি না কেটে, জল দে জল দে জল দে জল দে জল দে রে মা, জল দে। জল আছে? হ্যাঁ আছে। ব্যাগ তুই বাইর কর, তাহলে ব্যাগ তুই বাইর কর। বোতলে জল নাই, তাহলে মাং মুততে দে মা। মুতে দেবো? হ্যাঁ মুততে দে, মুখে মুততে দে। শরবত লাগলো যে শেষ ভাই শরবত। হ্যাঁ ভাই শরবত দিলাম ভাই, তুই অজ্ঞান হয়ে গেছি বলে দিলাম। বেবে উঠু, বেশ চল জায়গাটা বল। কাকু মামুনি হাত দিলে গেল মামুনি। যা যা দেখে কাকু কতক্ষণ হাগা হয়েছে দেখাই যা। কি গন্ধ করছে রে মারা, তুই যা তুই যা যা যা, আমি পাচ্ছি না। কাকু ও কাকু কত মিনিট লাগবে? 2 মিনিট হয়ে যাবে তো? বেশ ঠিক আছে, তাই ঠিক আছে। 2 মিনিটের ব্যাপার বুঝলি তো, কাকু বলছে 2 মিনিটে হয়ে যাবে। বল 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 খালি অফ করবি না বুঝলি? Y una vez más, se viene el pasito de la matilla. Pero dos, DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos. Siga moviendo. এই পানিটা আমি খেয়েছিলাম বে। এই মরাবে দেখে খাজা সব। রাহুল কোথা ছিল? এই দেখ খাজানা। এক খাজার পিকে খায় না খুল ম্যাপ পেয়েছে, এখন খাজাটাই পাইনি। একটা পর ম্যাপে লেখা আছে তো ডান দিকে বাঁ সাইডে। আবে খাপা ওই দিকে লয়, মাং মানে এই দিকে যেতে হবে, এই দিকে খাপা চুদা। চল এদিকে চল, সামনে দিকে যেতে বললো তো, ম্যাপটা তো সামনে দেখা যায়, তুই সামনে চল। বাবা ও সাধু বাবা দাদু ও দাদু। আবে দাদু বলি উঠবে। কে গান খাবা, কে গান খাবা? আমি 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 বলা একটু বলো তো। লোকগুলো কি দেখছি বে।
এটা হচ্ছে তোমার ওই দিকে আছে। এটা কি রে? টাকা সব নিয়ে আমি কেটে বললাম, গান মারা কা সাধু টাকা নিয়ে পালিয়ে গেছে বাড়া। যা Run. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।